কি সুন্দর লাল সুতো বেঁধে দিয়েছেন কেন? লাল সুতো দিতে হয়। তাই না? দুধ খায় না, দুধ খায় না, দুধ খায় না। যা খা গিয়ে দুধ খাগা তো, যা যা। এই তো যাচ্ছে, বাহ, যা তো যা। ভালো লাগছে না, সেই জন্য আমাদের ধুলি বোনা। তোমার সিং ভাঙা গরুটা ভালো হয়ে গেছে। হ্যাঁ, বাবা খুব রাগ ওর। ধুলি বোনা আছে, আপনাদের টাউন থেকে বাড়ি শুনতে আপনাদের। কিছু বলিস নে রে। যা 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 যা। ফটোগুলো কাজ করো। এটা তো একটা কাজ, বলো। হ্যাঁ, কাজ করছি। যা বা পাঁচ আসতে যা। কি ধুলো।
যাস না যাস না। এ লালি, লালি রে, চারিদিকে তাকিয়ে আছে, এত ক্যামেরাম্যান চারিদিকে, ও ভাবছে যে কি করছে। ও লালি, আয় আয় আয়, আমি বড় ধরবে বললে পরে বলবো আমি যেন বিজ্ঞান হই। ম্যাও, আয় মিনি আয়, ম্যাও রে, ম্যাও, যাস না রে শালার বেটা, ওই তোকে ডাক। ছবি তুলে কি সরকার থেকে পুরস্কার টুরস্কার দিচ্ছে নাকি? না না কিছু নেই। এখনো দিচ্ছে না কাকা, চেষ্টা করছি, এখন আর ভালোই হয়। এখন আর দিচ্ছে না। হাই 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 Go. What? What?